আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বর্তমান সময়োপযোগী খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে সমস্যার সম্মুখীন সবাই কম বেশি হয়ে থাকে। সেটা হচ্ছে সর্দি কাশিজনিত রোগের হোম রেমেডি। এই হোম রেমেডি বানানোর জন্য সর্বপ্রথম আমার যে উপকরণটি লাগবে সেটি হচ্ছে তুলসী পাতা। তুলসী পাতা সম্পর্কে আর কি বলবো, তুলসী হচ্ছে একটি ঔষধি গাছ যার অনেক গুণ রয়েছে, আমরা সবাই জানি। পরিমাপ মতো তুলসী পাতা নিয়ে তারপর ভালো মতো পরিষ্কার করে নিতে হবে। তুলসী পাতার সাথে আমার আরও যা যা লাগবে তা হচ্ছে লং, গোলমরিচ, আর লাগবে আদা, আমি এখানে কুচি করে নিয়েছি, আর লাগবে লেবু। সব উপকরণ একত্র করে তারপর আমি রস করে নেব। ওয়েদার চেঞ্জের কারণে অনেক সময় আমাদের সর্দি কাশি হয়ে থাকে। বর্তমান পরিস্থিতির কারণে আমরা কিন্তু চাইলে হসপিটালে গিয়ে বলতে পারি না আমাদের ঠান্ডা লেগেছে বা কাশি হয়েছে, ওষুধ দেন। তাই আপনারা এই হোম রেমেডি ব্যবহার করে সর্দি কাশি থেকে মুক্তি পেতে পারেন। তাছাড়া 4 বছরের নিচে বাচ্চাদের তো অ্যান্টিবায়োটিক খাওয়ানো একদমই ঠিক না। অ্যান্টিবায়োটিক বাচ্চাদের জন্য অনেক হার্মফুল। তাই বাজার থেকে ওষুধ না কিনে বাচ্চাদের এই হোম রেমেডি ব্যবহার করলে বাচ্চাদের স্বাস্থ্যের জন্য ভালো। তাছাড়া এতে কোনো সাইড এফেক্ট নেই। আমি 2 বছরের নিচের বাচ্চার জন্য বানাচ্ছি, তাই এর মধ্যে চিনি এড করে দিয়েছি। আপনারা চাইলে এখানে চিনির পরিবর্তে মিশ্রি অথবা মধু ব্যবহার করতে পারেন। যদি বড়দের জন্য বানান তাহলে মধু মিশ্রি এগুলো অ্যাভয়েড করাই ভালো। এখন দিয়ে দিচ্ছি লেবু, আর লেবু হচ্ছে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তারপর আমি অন্য একটি পাত্রে ছেঁকে নিব। এ পর্যায়ে এখন আমি দিয়ে দেব ফুটিয়ে রাখা গরম পানি। আমাদের ওষুধ রেডি, তো দেখতেই পাচ্ছেন কত সহজে এই হোম রেমেডিটি বানানো যায়। আর এর প্রত্যেকটি উপকরণই কিন্তু আমাদের হাতের নাগালেই থাকে। এই হোম রেমেডিতে যা যা ব্যবহার করেছি প্রত্যেকটি ইনগ্রেডিয়েন্টসই আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। যেমন আদা হচ্ছে ন্যাচারাল অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করবে। কাশি নিরাময়ে লং এবং গোলমরিচ সহায়তা করবে। আর মেন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে তুলসী পাতা, এটি হচ্ছে সর্দি কাশির জম। এই সিরাপটি সকাল এবং সন্ধ্যায় 2 বেলা খাওয়াতে হবে, তাহলেই দেখবেন খুব সহজেই সর্দি কাশি থেকে মুক্তি পাওয়া যাবে। তুলসী পাতার এই রেসিপিটা হচ্ছে প্রাচীন পদ্ধতির। আমাদের দাদি নানিরা কিন্তু এই পদ্ধতিতে আমাদের ভালো করেছেন। আপনারা চাইলে এই পদ্ধতি ব্যবহার করতে পারেন। বিশেষ করে বাচ্চাদের তো ওষুধ থেকে দূরেই রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।